মহাকালের বুকে তুচ্ছ জিনিসও নতুন ইতিহাসের জন্ম দেয়। সাগরের আবর্জনাও প্রকৃতির কাছে নতুন শুরুর ইশারা। এই নির্জন দ্বীপের বুকে এক চিলতে সবুজ, এ যেন কঠিনের মাঝেও জীবনের স্পন্দন। সবার চোখ এড়ালেও তার চোখ এড়ায়নি। শুরু হলো এক অসম সম্পর্ক, একজন অভিভাবক, অন্যজন এতিম। তৃষ্ণা মেটাতে ফোঁটা ফোঁটা জল। ভালোবাসা মানে অন্যের বেঁচে থাকার জন্য নিজের সবটুকু উজাড় করে দেওয়া। রোদের তীব্রতা শরীর পোড়াতে পারে, কিন্তু তার সংকল্পকে নয়। সে নিজের ডানা দিয়ে আগলে রাখলো আগামীর স্বপ্নকে। ধৈর্য কখনো বিফল হয় না। শুষ্ক মাটি ফুঁড়ে মাথা উঁচু করে দাঁড়ালো জীবনের প্রথম জয়স্তম্ভ। কষ্টের ফল নাকি মিষ্টি হয়, এই লাল টকটকে ফলটিই তার প্রমাণ। প্রথম জয়ে তৃপ্তির স্বাদ। কিন্তু প্রকৃতি সবসময় দয়ালু নয়। এক নিমিষের ঝড়ে তছনছ হয়ে গেল তিল তিল করে গড়ে তোলা স্বপ্ন। সব হারিয়ে সে আজ নিঃস্ব। ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে মনে হলো, সব কি তবে শেষ? না, যোদ্ধারা হার মানে না। ধ্বংসস্তূপ থেকেই শুরু হলো নতুন করে ঘুরে দাঁড়ানোর শপথ। একাই লড়ে গেল সে। দ্বীপের রুক্ষ মাটিতে কাদা আর বৃষ্টির সাথে যুদ্ধ করে বুনতে থাকলো হাজারো স্বপ্ন। সময়ের চাকা ঘুরল, হার মানল রুক্ষতা। একদিনের ধূসর প্রান্তর আজ সবুজের রাজত্ব। একা শুরু করা সেই সংগ্রাম আজ হাজারো প্রাণের আশ্রয়। এ শুধু বাগান নয়, এ এক নীরব বিপ্লব। রাজা সিংহাসনে বসে নয়, কর্ম দিয়ে রাজত্ব গড়ে। নিজের সৃষ্টির পানে তাকিয়ে সে আজ সার্থক। একটি সঠিক সিদ্ধান্ত আর অদম্য জেদই পারে শূন্যতাকে সাম্রাজ্যে বদলে দিতে। গল্পটি আপনাকে অনুপ্রাণিত করলে লাইক দিন, আর এমন শিক্ষণীয় গল্প পেতে ফলো করে সঙ্গেই থাকুন।